নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ গোট ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আলোচ্য বিষয় আধুনিক ছাগল পালন পদ্ধতি। আজ আমি আপনাদের দেখাবো জননতন্ত্র বা ডিম্বাশয়ের ইনফেকশন। অনেক সময় ছাগল ছোট অবস্থায় যখন ফার্স্ট টাইম পাঠা দিয়ে ব্রিড করানো হয়, সেই ফার্স্ট টাইম ব্রিড করানোর পর অনেক সময় সেখানে যে হরমোন লেগে থাকে, সেই হরমোনে যখন মাছি বসে বা সেই হরমোন যখন মাটির সংস্পর্শে আসে, বিভিন্ন ব্যাকটেরিয়া তখন সেখানে প্রবেশ করে সেই চিপচিপে হরমোনের মাধ্যমে। আর সেখান থেকেই ইনফেকশান শুরু, বা অনেক সময় কী হয়, মাছি ভিতরে গিয়ে ডিম পেড়ে দেয়, সেখান থেকে তার বাচ্চাদের ইনফেকশান শুরু হয়। এক্ষেত্রে এই যে সমস্যা, এটা কী হবে, প্রথম আপনি ভাবছেন যে কয়েক মাস, 1 মাস বা 1.5 মাস পর ছাগলটা কনসিভ করেছে। হ্যাঁ, সে অবশ্যই কনসিভ করবে, কিন্তু কনসিভ করার কিছুদিন পর 2 থেকে 2.5 মাসের বা 3 মাসের মাথায় গিয়ে সেটা অ্যাবর্শন করে দেবে। এটাই হচ্ছে এই ইনফেকশানের সমস্যা। প্রথমেই এই ছাগলটাকে একটা যে কোনো কৃমির ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে আমরা ফেনবেন্ডাজল গ্রুপের 150 mg যে কোনো একটা ট্যাবলেট 20 কেজি বডি ওয়েটের জন্য আমরা ছাগলটাকে একটা দেবো সকালে খালি পেটে। কৃমির ওষুধ দেওয়ার পর তারপর তাকে 3 থেকে 4 দিন লিভার টনিক দেবো। লিভার টনিক দেওয়ার পর একটা বি কমপ্লেক্স ইঞ্জেকশন সেই ছাগলটাকে করব। ইউটেরাস ক্লিনার হিসাবে আমরা ইনভোলন বুলাস ইউজ করব। প্রথম দিন একটা ট্যাবলেট খাবে, তারপরের 4 দিন হাফ করে ট্যাবলেট, অর্থাৎ টোটাল 4 দিনে খাচ্ছে 2টো, প্রথম দিন একটা, টোটাল 3টে ট্যাবলেট সেই ছাগলটাকে খাওয়ানো হবে। এই ট্যাবলেট খাওয়ানোর সময় ছাগলের বডি থেকে অনেক ধকল যাবে, বডি হিট হবে, শরীর থেকে অনেক বডি রস ক্ষরণ হবে, কারণ ইউটেরাস ক্লিন হওয়া মানে তার ভিতর থেকে যে বর্জ্য পদার্থগুলো সেগুলো বাইরে বেরিয়ে আসবে, তখন সেই সময় ছাগল দুর্বল হবে। সেই জন্যে ছাগলটাকে সেই সময় ক্যালসিয়াম সিরাপ বা যে কোনো বি কমপ্লেক্স সিরাপ ছাগলটাকে খাওয়াতেই হবে, প্লাস ভালো ফিডিং দিতে হবে। ফিডিংয়ের মধ্যে যেমন শুকনো বিচলি, সারাদিনে শুকনো ঘাস বা শুকনো বিচলি চলবে না, তাকে সবুজ খাবার অবশ্যই দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে সবুজ খাবার এই অবস্থায় না দিলে ছাগলটা কিন্তু সুস্থ করা যাবে না, ছাগল রোগা হতে শুরু করবে। এরপর যখন আমরা ইউটেরাস ক্লিনার দিয়ে ক্লিন করিয়ে নেব, তারপর আমরা 2 দিন ওয়েট করব। 2 দিন অর্থাৎ 48 ঘন্টা তাকে কোনো ট্রিটমেন্ট দেবো না। ইউটেরাসটা ক্লিন হওয়ার পর 48 ঘন্টা পুরো ট্রিটমেন্ট বন্ধ থাকবে। তারপর অ্যামক্সিসিলিন ট্যাবলেট 500 mg হিসাবে একটা 20 কেজি বডি ওয়েটে ছাগলটাকে আমরা 3 দিন থেকে 4 দিন খেতে দেবো। কতটা করে দেবো? 500 mg হিসাবে পার ডে, অর্থাৎ 2 গ্রামের একটা ট্যাবলেট যদি আমরা আনি, তাহলে 500 mg পার ডে হিসাবে সেই ছাগলটা 3 থেকে 4 দিন খাবে। অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট 2 দিন চলার পর থেকে আমরা আবার যে কোনো মিনারেল মিক্সচার পাউডার, ভালো ব্র্যান্ডের, আপনি সেটা ভিরভ্যাক নিতে পারেন, ইন্টারসেন নিতে পারেন, যে কোনো ভালো ব্র্যান্ডের মিনারেল মিক্সচার পাউডার আপনারা 15 থেকে 20 গ্রাম করে একটা 20 কেজি বডি ওয়েট ছাগলের জন্য রোজ খেতে দেবেন। তাহলে কি, তার ইউটেরাসটা ডেভেলপ হবে, তার মধ্যে কোনো হরমোন ডিসব্যালেন্স থাকলে সেটা ঠিক হয়ে যাবে, আর ছাগলটা নতুন করে হিটে আনার জন্য তার ইউটেরাসটা তৈরি হয়ে যাবে। আর এক্ষেত্রে আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই সব ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর ছাগলটা যেদিন ফার্স্ট টাইম হিটে আসবে সেদিন তাকে মিস করাবেন, মানে সেদিন পাঠা দিয়ে ব্রিড করাবেন না। মানে একটা সিজন, একটা সময় ধরো 7 দিন পরে যদি রিপিট আসে, তখন যখন মিস করানোর পর যখন রিপিট আসবে, তখন সেই টাইমে সেই ছাগলটাকে ব্রিড করাবেন। তাহলে দেখবেন আপনার ইউটেরাস ছাগলটা পুরোপুরি সুস্থ এবং সে বাচ্চা কনসিভ করে নিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই ছিল। আপনাদের যদি এমন সমস্যা থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। ধন্যবাদ।